প্রথম কবিতা চক্রবুহ। চারদিক বাতাসে বিষের মোড়ক, আকাশে আতফালি একাদশীর খণ্ড চাঁদ ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখে, বাস্তব অনাদরে পড়ে আছে ভারতাকার উষ্মাগুলো। সমুদ্রের নোনা জলে ধুয়ে যায় বিশ্বাস গভীরতার আকুতি। দায়বদ্ধতার মাঝে অপাঙ্কেও নুড়ি বালি পাথর ছড়িয়ে ছিটিয়ে বিষাদের সুর শোনায় ভবঘুরে পথ ভোলা মোহনার কাছে। রচনা করে এক সর্বহারা বিভীষিকার কোলাহল, সেখানে বারবার উত্তাল হয় জনসমাবেশ, লাঞ্ছিত হয় ভাষার অক্ষর শব্দ ছক। কোথাও লোভী আত্মবর্গরা সমাধানের পথে আর্থিক মুনাফা লোটে, নানা বিপর্যয় জীবনের নোঙরগুলো আজ আর দেখা যায় না। সময়ের স্রোতে কোথাও যেন ভেসে চলেছে কেউ বা বিলাস ব্যসনে মগ্ন হয়ে মখমলের চাদরে বাসর সাজিয়ে রাজা হবার স্বপ্ন দেখছে, কেউ বা তরোয়ালে শান দিতে দিতে বিবেক বিসর্জনে সমাজকে অগ্রাহ্য করে ফিরে যাচ্ছে অসুরতার চূড়ান্ত শিখরে। শেষ নিবেদন, কবিতার নাম ভালোবাসা যখন মহান নির্বাণের পথে। সোহাগ, তোমার ভালোবাসার অসুখ হয়েছে তার খবর জানো কি? কাদা ঘোলা স্রোতে ভালোবাসা ভেসে চলেছে অনিচ্ছা অবহেলার মরুসাহারায়, কেন বলতে পারো? কোন অভিমানে, কোন প্রত্যাশায়? তাহলে কি নতুন পথের সন্ধান পেয়েছ? সে পথ যদি ক্রমশ দুর্গম হয় তুমি চলতে পারবে? আর সে পথ যদি মসৃণ হয় তবুও দূরত্বের পারে ভালোবাসার খেলাঘর ভাঙাই থাকবে? ভালোবাসা যদি দূরত্ব অথবা নানান অজুহাত প্রকাশ করে, সে ভালোবাসা একদিন এলোমেলো হতে হতে কোথাও নিরুদ্দেশে পাড়ি দেয়, তখন উল্টো দিকের মানুষটি ঈশ্বরের শরণাগতে নিজেকে সঁপে দিয়ে পবিত্র আনন্দের মাঝে চিরানন্দে ভাসিয়ে মহানির্বাণে যদি মিলিয়ে যায়, তখন তোমার আক্ষেপ অবকাশ তাতে আর স্পর্শ পাবে না। সে কথা মনে রেখে যদি পারো ভালোবাসাকে ভালো রেখো সোহাগ, ভালোবাসাকে ভালো রেখো।